আমার হাতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন কুদি ব্যান্ডের একটি ওয়াইফাই অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটির একটি সুবিধা হচ্ছে এটি ডুয়েল ব্যান্ডের অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটি ডুয়েল ব্যান্ড রয়েছে, সেই কারণেই আমি এই অ্যাডাপ্টারটি চয়েস করেছি। আমি এই অ্যাডাপ্টারটি নিছি মাত্র 750 টাকা দিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মানিক চৌধুরী। আমার হাতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন কুদি ব্যান্ডের একটি ওয়াইফাই অ্যাডাপ্টার। আপনি আপনার পিসিতে কিভাবে এই অ্যাডাপ্টারটি ব্যবহার করবেন এবং কি এই অ্যাডাপ্টারের আপনার ড্রাইভারটি কিভাবে ইনস্টল করবেন আপনাদেরকে এখন সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিব। পিসিতে দুইভাবে আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে যে আপনি ওয়াইফাই অ্যাডাপ্টারের সাহায্যে, অন্যটি হচ্ছে আপনি কেবলের সাহায্যে। কেবল দিয়ে আপনি অনেক জায়গাতে ওয়াইফাই ব্যবহার করতে গেলে আপনি সমস্যার সম্মুখীন হবেন, এই কারণে যে অনেক সময় কেবল দরজা দিয়ে আনা যায় না, সেই কারণে আপনি অনেক সময় সমস্যার সম্মুখীন হবেন। আর আমার কাছে যে আপনি ওয়াইফাই অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন, আপনি এটি সহজে পিসির পিছনে লাগিয়ে দিলে আপনি কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এটি একটি ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টার। আমি এই অ্যাডাপ্টারটি নিছি মাত্র 750 টাকা দিয়ে। অনেক দোকানে এই অ্যাডাপ্টারটি 1000 টাকাও বিক্রি করা হচ্ছে, কেউ 900 টাকাও বিক্রি করছে। তবে আপনি বাজার থেকে যখন অ্যাডাপ্টার ক্রয় করবেন তখন বিভিন্ন দোকানে এই অ্যাডাপ্টারের দাম যাচাই করে ক্রয় করবেন, তাহলে হয়তো আপনি সস্তা এবং কি ভালো দেখে একটি অ্যাডাপ্টার নিতে পারবেন। এই অ্যাডাপ্টারটি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং কি এটার যে ড্রাইভারটি রয়েছে সেটি কিভাবে ইনস্টল করবেন সেটিও আপনাদেরকে দেখাবো। এটি এখন আমি আনবক্সিং করছি। আনবক্সিং করার পরে কিভাবে আপনি ইনস্টল করবেন সেটিও দেখাবো। আনবক্সিং করছি। এই যে দেখুন আপনারা, এটি একটি সাধারণত এটি ফিটিং করা থাকে। আমি ছুরি দিয়ে এই ফিটিংটি কেটে ফেলছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নির্দেশনা পেয়েছি, আর এখানে একটি সিডি ক্যাসেট পাইছি। সিডি ক্যাসেট দিয়েও আপনারা করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাডাপ্টারটি এখানে মাঝখানে রয়েছে। মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাডাপ্টারটি। আর হচ্ছে যে এখানে আমার কাছে একটি সিডি পেয়েছি, আর এখানে কিছু নির্দেশনামূলক একটি পেপার পেয়েছি। এই হচ্ছে যে কুদি ব্যান্ডের যে আমি 600 MBPS যে অ্যাডাপ্টারটি রয়েছে সেই অ্যাডাপ্টারটি। এখন এটি আমি পিসিতে কিভাবে লাগাবো এবং কি এটির ড্রাইভার যেটি রয়েছে সেটি কিভাবে ইনস্টল করব, এখন আমি আপনাদেরকে সেই প্রক্রিয়া দেখাবো। আমি এখন যে ওয়াইফাই অ্যাডাপ্টারটি রয়েছে সেটি এখানে যে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, এখন ইউএসবি পোর্টে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে এখানে যে ইউএসবি পোর্ট রয়েছে সেখানে অ্যাডাপ্টারটি লাগিয়ে দিবেন। এখানে আমি ইউএসবি পোর্টে অ্যাডাপ্টারটি লাগিয়ে দিলাম। তাহলে এখানে আমার কাজ শেষ। আমি ইউএসবি পোর্টে অ্যাডাপ্টারটি লাগিয়ে দিচ্ছি। এখানে আপনার অনেকগুলো ইউএসবি পোর্ট রয়েছে, যে কোনো একটি পোর্টে আপনি ইউএসবি অ্যাডাপ্টারটি লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এখানে ইউএসবি পোর্টে আমার অ্যাডাপ্টারটি লাগানোর কাজ শেষ। এখন কিভাবে এটি ড্রাইভারটি ইনস্টল করতে হয় এখন আপনাদেরকে সেই প্রক্রিয়াটি দেখাবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।